হ্যালো এভরিওয়ান, দিস সাইড কাদের। আজকে আমরা ক্লাস 7-এর লেসন 1 যেটা তার ইউনিট 1টা আমরা লাস্ট ভিডিওতে পড়েছিলাম। আজকে আমরা কি করব, ইউনিট 1-এর পরে যে অ্যাক্টিভিটি 1, 2, 3 অ্যান্ড 4 আছে, সেই অ্যাক্টিভিটিগুলোর আনসার্সগুলো কি আছে সেগুলো দেখে নেব আমরা, রাইট? আচ্ছা, অ্যাক্টিভিটি 1 কি আছে? আন্ডারলাইন দ্য অ্যাপ্রোপ্রিয়েট অল্টারনেটিভস। আচ্ছা, এখানে কিছু অল্টারনেটিভ দেওয়া আছে, একটা সেন্টেন্সের মধ্যে 3টে করে অপশন দেওয়া আছে। তো আমাদের কারেক্ট অল্টারনেটিভ যেটা, সঠিক উত্তর যেটা, সেটা বেছে নিতে হবে। ফার্স্ট আমরা কোয়েশ্চেনগুলো পড়ে নিই। ফার্স্ট এ কি আছে? ইন্ডিয়া ইজ ইন ফ্যাক্ট আ বিগ, স্মল অর হিউজ পার্ট অফ দ্য আর্থ সারফেস। আমাদের ভারতবর্ষ এই পৃথিবীর যে সারফেস আছে, উপরিভাগ আছে, তার কি একটা বিগ মানে বড় পার্ট, বড় অংশ, নাকি না স্মল পার্ট, ছোট অংশ, নাকি না হিউজ মানে অনেকটা বিশাল অংশ জুড়ে আছে? তো সেটা আমাদের করতে হবে, বেছে নিতে হবে। ফার্স্ট আমি কোয়েশ্চেনগুলো পড়ে নিই, তারপরে আমি আনসার্সগুলো বলবো, কিন্তু তার আগে তোমরাও তোমাদের অপশানসগুলো ভেবে নাও, তারপরে তোমরা উত্তরগুলো দেখো। ওকে, নেক্সট অপশন কি আছে? অপশন বি কোয়েশ্চেন যেটা, once upon a time, the earth was too cold, too dark, or too hot for any living being to survive. আচ্ছা, এর মানেটা আমি বলে দিই। once upon a time মানে এক সময়, the earth was পৃথিবীটা ছিল, too cold খুব ঠান্ডা, নাকি না too dark প্রচণ্ড অন্ধকার ছিল, নাকি না too hot নাকি না প্রচণ্ড গরম ছিল, for any living being মানে যে কোনো জীবন্ত প্রাণী বা জীবের জন্য, টু সারভাইভ মানে বেঁচে থাকতে। এই পৃথিবীটা কি একসময় মানুষ বা যে কোনো প্রাণ বা প্রাণী বেঁচে থাকার জন্য কি প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রচণ্ড অন্ধকার ছিল, নাকি না প্রচণ্ড গরম ছিল, সেটা আমাদের বেছে নিতে হবে। আর অপশন সি কি আছে কোয়েশ্চেনটা? ফসিলস আর, ফসিলস কি? টাইপ অফ ওয়াইল্ড অ্যানিম্যাল মানে এক ধরনের বন্যজন্তু, নাকি ওয়ান কাইন্ড অফ হার্ড রক মানে এক ধরনের শক্ত পাথর টাইপের জিনিস, নাকি দ্য রিমেনিংস অফ ওল্ড লিভিং বিংস, নাকি না একটা অবশেষ অংশ অফ ওল্ড লিভিং বিংস মানে পুরনো কোনো প্রাণীর কি একটা অস্তিত্ব মাত্র। এই 3টে অপশনের মধ্যে আমাদের সঠিক অপশনটা বেছে নিতে হবে। আশা করছি তোমরা তোমাদের উত্তরগুলো বেছে নিয়েছো। এরপরে চলো আমরা আনসার্সগুলো দেখে নিই। আচ্ছা, অ্যাক্টিভিটি 1-এর কোয়েশ্চেন এ যেটা আমরা পড়েছিলাম, তার ফার্স্ট আনসারটা তোমরা কি করেছো জানি না। এখানে ফার্স্ট অপশনটা হবে ইন্ডিয়া ইজ ইনফ্যাক্ট আ স্মল পার্ট অফ দ্য আর্থ সারফেস। আমাদের ভারতবর্ষ আসলে এই পৃথিবীর যে সারফেস আছে, উপরিভাগ আছে, তার কিন্তু একটা ছোট্ট অংশ মাত্র, স্মল পার্ট। আর অপশন বিতে কি আছে? ওয়ান্স আপন এ টাইম দ্য আর্থ ওয়াজ টু হট ফর এনি লিভিং বিং টু সার্ভাইভ মানে এই এক সময় আমাদের এই পৃথিবীটা প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম ছিল যে কোনো প্রাণের বা প্রাণীর ক্ষেত্রে বেঁচে থাকার জন্য। আর কোয়েশ্চেন নাম্বার যেটা সি ছিল, ফসিলস আর দ্য রিমেনিংস অফ ওল্ড লিভিং বিংস। ফসিলস হলো আসলে মানে রিমেনিংস অবশেষ অংশ, অফ ওল্ড লিভিং বিংস মানে পুরনো যে প্রাণী ছিল তাদের জীবাশ্ম আর কি, মানে তাদের অবশেষ অংশ, সেটাকে আমরা কি বলবো? ফসিলস। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব অ্যাক্টিভিটি 2 কি আছে। অ্যাক্টিভিটি 2 বলছে আনসার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স ইন কমপ্লিট সেন্টেন্সেস, রাইট? ফার্স্ট কোয়েশ্চেন কী আছে দেখে নিই। কোয়েশ্চেন নাম্বার এ, হোয়াট মাস্ট উই ডু টু নো অ্যাবাউট দ্য টেল অফ দিস ওয়ার্ল্ড? হোয়াট মাস্ট উই ডু আমাদের কি করা উচিত, টু নো জানতে, কি জানতে? অ্যাবাউট দ্য টেল অফ দিস ওয়ার্ল্ড এই পৃথিবীর যে গল্প বা স্টোরি, বা এই পৃথিবীর সম্বন্ধে জানতে গেলে আমাদের কি করা উচিত। টেল মানে অ্যাকচুয়ালি স্টোরি বা গল্প। আর কোয়েশ্চেন নাম্বার বি কি আছে? হাউ ওল্ড ইজ আওয়ার আর্থ মানে আমাদের পৃথিবী কত পুরনো বা তার বয়স কত আনুমানিক। আর কোয়েশ্চেন নাম্বার সি হচ্ছে, হু রোমড দ্য আর্থ বিফোর দ্য অ্যারাইভেলস অফ হিউম্যান বিংস। হু রোমড কারা ঘুরে বেড়াতো দ্য আর্থ পৃথিবীতে, বিফোর দ্য অ্যারাইভেল অফ হিউম্যান বিংস মানে
মানুষ যে মানব জাতি সেটা পৃথিবীতে আসার আগে কারা পৃথিবীতে ঘুরে বেড়াতো? তোমরা তোমাদের আনসার্সগুলো ভেবে নাও, সেম অ্যাজ ইউজুয়াল। এরপর আমরা আনসার্সগুলো দেখে নিই, চলো। আচ্ছা, ফার্স্ট অ্যাক্টিভিটি 2 এর কোয়েশ্চেন নাম্বার এ যেটা ছিল তার আনসার্সটা কি হচ্ছে? উই মাস্ট থিঙ্ক অফ অল দ্য কান্ট্রিজ অ্যান্ড অল দ্য পিপলস দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট টু নো দ্য টেল অফ দিস ওয়ার্ল্ড। তাহলে এই পৃথিবীর গল্প সম্বন্ধে বা স্টোরি সম্বন্ধে আমাদের জানতে হলে আমাদের প্রথমে কি করতে হবে? উই মাস্ট থিঙ্ক অফ অল দ্য কান্ট্রিজ, মানে শুধুমাত্র আমরা যে দেশে বাস করি সেই দেশের সম্বন্ধে জানলে হবে না, আমাদের পৃথিবীতে যত দেশ আছে সমস্ত দেশের সম্বন্ধে, এবং অল দ্য পিপলস দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট, মানে সমস্ত দেশে সম্বন্ধে এবং সমস্ত দেশের মানুষের সম্বন্ধে আমাদের কিন্তু জানতে হবে। তবে গিয়েই কিন্তু আমরা অ্যাকচুয়ালি এই পৃথিবীর স্টোরি সম্বন্ধে আমরা জানতে পারবো, কারা কোন কোন দেশে কোন কোন মানুষ বসবাস করে গেছে আগেকার দিনে, ঠিক আছে? সেই সমস্ত তাদের স্টোরিগুলো যদি বা তাদের সম্বন্ধে যদি আমরা পড়ি তবে গিয়েই কিন্তু আমরা এই পৃথিবীর অ্যাকচুয়াল স্টোরি বা টেলের সম্বন্ধে আমরা জানতে পারবো। কোয়েশ্চেন নাম্বার 2 যেটা ছিল, হাউ ওল্ড ইজ আওয়ার আর্থ, তার আনসার হচ্ছে আওয়ার আর্থ ইজ মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড। আর কোয়েশ্চেন নাম্বার সি যেটা ছিল, হু রোম দ্য আর্থ বিফোর দ্য অ্যারাইভাল অফ হিউম্যান বিংস। বিফোর দ্য অ্যারাইভাল অফ হিউম্যান বিংস অনলি অ্যানিমেলস রোমড দ্য আর্থ, মানে মানুষের আসার আগে পৃথিবীতে কারা ঘুরে বেড়াতো? কেবলমাত্র প্রাণীরা, জীবজন্তুরা, অ্যানিমেলসরা, ঠিক আছে? কেবলমাত্র অ্যানিমেলসরাই পৃথিবীতে ঘুরে বেড়াতো। এবারে আছে অ্যাক্টিভিটি নাম্বার 3, কি বলছে? ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ সুইটেবল ওয়ার্ডস ফ্রম দ্য টেক্সট। দ্য ফার্স্ট লেটার্স অফ দ্য ওয়ার্ডস আর গিভেন। আমাদের ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস, শূন্যস্থান পূরণ করতে হবে, এবং সেই শূন্যস্থানে যে ওয়ার্ডটা হবে তার ফার্স্ট লেটারটা কিন্তু ওখানে দেওয়া আছে। ওকে, এবারে আমাদের সঠিক ওয়ার্ডগুলো বেছে নিতে হবে। ফার্স্ট আমরা কোয়েশ্চেনগুলো দেখে নিই কী আছে। কোয়েশ্চেন নাম্বার এ, অ্যাজ আ সাবজেক্ট ড্যাশ ইজ কোয়াইট ইন্টারেস্টিং, এবং সেই সাবজেক্টের নাম কী দিয়ে শুরু হবে? এইচ দিয়ে। তো তোমরা গেস করে নাও। কোয়েশ্চেন নাম্বার বি, উই হ্যাভ গুড রিলেশনস উইথ আওয়ার নেইবারিং ড্যাশ। উই হ্যাভ গুড রিলেশনস, আমাদের ভালো সম্পর্ক আছে উইথ, কাদের সাথে? উইথ আওয়ার নেইবার, আমাদের প্রতিবেশী। প্রতিবেশী কী হবে ওখানে, ওয়ার্ডটা কী হবে? এবং সেই যে আনসারটা হবে তার কিন্তু ফার্স্ট লেটার সি। কোয়েশ্চেন নাম্বার সি দেখে নিই, প্ল্যান্টস নিড ইয়ার ওয়াটার অ্যান্ড সানলাইট টু ড্যাশ। প্ল্যান্টস মানে গাছেদের দরকার ইয়ার বাতাস, ওয়াটার জল, অ্যান্ড সানলাইট এবং সূর্যের রশ্মি বা কিরণ, টু ড্যাশ কিসের জন্য? আর সেই ওয়ার্ডের ফার্স্ট লেটার কী দেওয়া আছে? জি। কোয়েশ্চেন নাম্বার ডি কী আছে? ক্যান ইউ ড্যাশ হাউ বিগ দ্য ইউনিভার্স ইজ। ক্যান ইউ, তুমি কি পারো? ড্যাশ হাউ বিগ দ্য ইউনিভার্স ইজ, আমাদের এই ইউনিভার্সটা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা কতটা বড়, এবং সেই যে আনসারটা হবে তার কিন্তু ফার্স্ট লেটার আই আছে। তো গেস করে নাও তোমরা তাড়াতাড়ি। আর কোয়েশ্চেন নাম্বার ই কী আছে? ইউ শুড ড্যাশ রেগুলারলি ইফ ইউ ওয়ান্ট টু বি আ গুড স্টুডেন্ট। ইফ ইউ ওয়ান্ট টু বি এ গুড স্টুডেন্ট, মানে যদি তুমি একজন ভালো স্টুডেন্ট বা ভালো ছাত্র হতে চাও, ইউ শুড ড্যাশ রেগুলারলি, তোমাকে প্রত্যহ কী করতে হবে? এবং সেটার আনসারের প্রথম লেটার হচ্ছে এস। এবারে চলো আমরা আনসারসগুলো দেখে নিই। আচ্ছা, ফার্স্ট কোয়েশ্চেন নাম্বার এ যেটা, তার আনসার্সটা কী হবে? অ্যাজ আ সাবজেক্ট হিস্ট্রি ইজ কোয়াইট ইন্টারেস্টিং। এখানে আনসারটা কিন্তু হিস্ট্রি হবে, রাইট? আর কোয়েশ্চেন নাম্বার বি যেটা ছিল, উই হ্যাভ গুড রিলেশনস উইথ আওয়ার নেইবারিং, কী হবে? আমাদের প্রতিবেশী দেশগুলোর সাথে। সো কান্ট্রিজ কী হবে? আনসার হবে। আর কোয়েশ্চেন নাম্বার সি, প্ল্যান্টস নিড ইয়ার ওয়াটার অ্যান্ড সানলাইট টু গ্রো, মানে বেড়ে উঠতে, একটা গাছের বেড়ে উঠতে বাতাস, জল এবং সূর্যের রশ্মি বা সূর্যের আলো লাগে। আর কোয়েশ্চেন নাম্বার ডি যেটা ছিল, ক্যান ইউ ড্যাশ হাউ বিগ দ্য ইউনিভার্স ইজ, এটা কী হবে আনসার্সটা? ইমাজিন, মানে তুমি কি অনুমান করতে পারো? অনুমান করা, ইমাজিন।
ক্যান ইউ ইমাজিন হাউ বিগ দ্য ইউনিভার্স ইজ। আর কোয়েশ্চেন নাম্বার যেটা ছিল সেটা আনসার কী হবে, ইউ শুড স্টাডি রেগুলারলি ইফ ইউ ওয়ান্ট টু বি আ গুড স্টুডেন্ট। তোমাকে প্রত্যহ পড়াশোনা করতে হবে, স্টাডি করতে হবে, ইফ ইউ ওয়ান্ট টু বি আ গুড স্টুডেন্ট, যদি তুমি একজন ভালো ছাত্র হতে চাও। এই ছিল আমাদের অ্যাক্টিভিটি 3 এর আনসার্স। এবারে চলো আমরা দেখে নিই অ্যাক্টিভিটি 4 কী বলছে। অ্যাক্টিভিটি 4-এ আছে মেক মিনিংফুল সেন্টেন্সেস উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস। মানে আমাদের একটা বাক্য তৈরি করতে হবে যেটা মিনিংফুল হবে। কি দিয়ে, নিচে কয়েকটা ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডগুলো দিয়ে আমাদের সেন্টেন্স তৈরি করতে হবে এবং সেটা মিনিংফুল হতে হবে। ওয়ার্ডসগুলো কী কী আছে ফার্স্ট দেখে নিই। এতে আছে ইন্টারেস্ট, বি সারফেস, সি ইনহ্যাবিটেড, ডি টুগেদার এবং ই সায়েন্টিস্ট। তো আমাদের এই ওয়ার্ডগুলো দিয়ে কি মেক সেন্টেন্স করতে হবে, সেন্টেন্স তৈরি করতে হবে। তো তোমরা নিজেদের মতো করে একটা করে সেন্টেন্স তৈরি করে নিতে পারো, আদারওয়াইজ ইউ ক্যান সি আওয়ার আনসার্স, রাইট। চলো আমাদের উত্তরগুলো দেখে নিই। ফার্স্ট ওয়ার্ড যেটা ছিল সেটা হচ্ছে ইন্টারেস্ট, মানে আগ্রহ। তো সেটা দিয়ে আমরা যে সেন্টেন্স বানিয়েছি সেটা হচ্ছে হার ইন্টারেস্ট ইন আর্ট ওয়াজ স্টিমুলেটেড বাই হার ফাদার। মানে তার যে আগ্রহটা আর্ট সাবজেক্টের প্রতি বা আর্টের প্রতি ওয়াজ স্টিমুলেটেড, মানে অনুপ্রাণিত হয়েছে কার দ্বারা, বাই হার ফাদার, তার বাবার দ্বারা। নেক্সট ওয়ার্ড কি আছে, সারফেস, মানে উপরিভাগ। তো ওটা দিয়ে আমরা যে সেন্টেন্সটা বানিয়েছি সেটা হচ্ছে আ লিফ ইজ ফ্লোটিং অন দ্য সারফেস অফ দ্য ওয়াটার। মানে জলের উপরিভাগের যে অংশটা, সারফেসটা, তার উপরে আ লিফ, একটা পাতা, ইজ ফ্লোটিং, ফ্লোটিং মানে ভাসছে, ভাসা, মানে জলে যে কোনো জিনিস ভাসা বা শূন্যে ভাষাকে আমরা ফ্লোটিং বলি। তো সেটা দিয়ে আমরা কি করলাম, একটা ওয়ার্ড বানালাম যে জলে একটা পাতা ভাসছে, আ লিফ ইজ ফ্লোটিং অন দ্য সারফেস অফ দ্য ওয়াটার। আর থার্ড কী ছিল, সিতে কোন ওয়ার্ডটা ছিল, ইনহ্যাবিটেড। তো সেটা দিয়ে আমরা যে সেন্টেন্স বানিয়েছি, দ্য রিজিয়ন হ্যাজ নেভার বিন ইনহ্যাবিটেড বাই পিপল। এর মানে হচ্ছে দ্য রিজিয়ন মানে অঞ্চলটা, মানে রিজিয়নের অ্যাকচুয়ালি মিনিং হচ্ছে কোনো অঞ্চল বা প্রদেশ বা এলাকা। তো এই এলাকাটা, দ্য রিজিয়ন হ্যাজ নেভার বিন ইনহ্যাবিটেড বাই পিপল, মানে কখনোই মানুষের দ্বারা এখানে বসবাস গড়ে ওঠেনি, মানুষ এখানে কখনোই বসবাস করেনি এই রিজিয়নে বা এই অঞ্চলটায়। দ্য রিজিয়ন মানে একটা নির্দিষ্ট এলাকার কথা এখানে বলা হচ্ছে। আর নেক্সট কী আছে, ডিতে যে ওয়ার্ডটা ছিল সেটা হচ্ছে টুগেদার। তো আমাদের সেন্টেন্স হচ্ছে উই স্টাডি টুগেদার অ্যাট স্পিকইজি একাডেমি। আমরা স্পিকইজি একাডেমিতে একসাথে পড়াশোনা করি। তো এখানে আমাদের এই ইনস্টিটিউটের নামটা ইউজ করা হয়েছে। আর ইতে যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে সায়েন্টিস্ট। আর আমাদের সেন্টেন্স হচ্ছে, এটা খুবই ইজি করে দেওয়া আছে, মাই ড্রিম ইজ টু বি আ সায়েন্টিস্ট। আমার ইচ্ছে হোক বা আমার স্বপ্ন হলো একজন বিজ্ঞানী হওয়া। তো আশা করছি তোমাদের এই 4টে অ্যাক্টিভিটি 1, 2, 3 অ্যান্ড 4 এগুলো আনসার্সগুলো আমরা সলভ করতে পেরেছি। যদি তোমাদের এই আনসার্স রিলেটেড কোনো কোয়েশ্চেন বা কোয়েরি থেকে থাকে, তোমরা এখানে কমেন্ট করে অবশ্যই জিজ্ঞাসা করবে। এবার তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা সকলেই বুঝতে পারছো আমাদের চ্যানেলটা নতুন, তো আমরা রেগুলার ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করছি। তো কাইন্ডলি তোমরা এটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটাকে প্রেস করে দেবে যাতে ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমরা পেয়ে যাও নিউ মানে ভিডিও আপলোডে, এবং ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করো। থ্যাংক ইউ।